আপনার মেড ইন চায়না। আপনি এখানে আদার্স আরও অনেক রিচার্জেবল গাড়ি পাবেন। এখানে আছে আপনার রিমোট কন্ট্রোল জিপ, রিমোট কন্ট্রোল কারের মধ্যে আমাদের আদার্স আরও অনেক কালেকশন আছে, বিভিন্ন কালার। আপনি চাইলে সরাসরি এসে দেখে যেতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম কাউ। এগুলো মুভিং হবে, মিউজিক হবে, রিমোট কন্ট্রোল হেলিকপ্টার, ব্যাটারি সিস্টেম রিমোট কন্ট্রোল কার। এছাড়া এগুলো হচ্ছে রিমোট কন্ট্রোল গাড়ি, এগুলো উইথ মিউজিক অ্যান্ড লাইটিং। রিমোট কন্ট্রোল রেসিং কার। আর এদিকটায় পাবেন আপনি হচ্ছে গিয়ে আপনার ব্যাটারি সিস্টেম উইথ মিউজিক অ্যান্ড লাইটিং ডল, গাড়ি, অ্যাম্বুলেন্স। এগুলো সব টয় কিন্তু আপনার ব্যাটারি সিস্টেম, মিউজিক, লাইটিং সহ। এগুলো ম্যাক্সিমাম আপনার 1 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য ইউজ করতে পারেন। আইসক্রিম কার, রোবট গাড়ি। এটা হচ্ছে রিমোট প্লাস সেন্সর হেলিকপ্টার। কালার আছে 2-3টা কালার অ্যাভেলেবল। সর্বশেষ নিচে যেটা দেখতেছেন এটা হচ্ছে জাইলোফোন ভোকাল পিয়ানো, যেটা স্টিক দিয়ে কোনো ব্যাটারি ছাড়াই ইউজ করা যাবে। এছাড়া ব্যাটারি সিস্টেম কিছু ড্যান্সিং ডল পাবেন আপনি। এগুলো হচ্ছে আপনার বোর্ড পাজেল। এগুলো আপনার সোনামণিদের জন্য আপনি শিক্ষণীয় কাজে ইউজ করতে পারবেন, খেলার ছলে বাচ্চারা শিখতে পারবে। মেয়ে বাচ্চাদের জন্য কিচেন সেট। এটা হচ্ছে ডাইনোসর। এই ডাইনোসরেরও একটা বিশেষত্ব আছে, এটা স্মোক বের হয় মুখ দিয়ে। আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের জন্য সেটা শো করব। ব্যাটারি সিস্টেম রোবট, এগুলো মুভিং হবে, ড্যান্সিং হবে। রিমোট কন্ট্রোল রেসিং কার, এগুলো চাইনিজ কিছু স্পেশাল কার। এগুলোর ডোর ওপেন হবে, রিচার্জেবল ব্যাটারির সাহায্যে চলবে এগুলো। এছাড়া কমের মধ্যে কিছু ব্লক পাবেন এখানে, বাচ্চারা ব্লকের সাহায্যে বিভিন্ন ঘরবাড়ি বানাতে পারবে। এগুলো হচ্ছে বাচ্চাদের ট্রেন প্লে। এটার সাথে আপনি কোনোটাতে ছোটোটার মধ্যে 50টা, এবং এগুলো হচ্ছে ড্রোন। ছাড়াটা এই পাশটাতে কিছু ইউনিক কালেকশন আছে, ড্রোন, বারবি, বল হাউস। এটা হচ্ছে বাচ্চাদের যে ম্যাজিক স্লেট, এটাতে 3-4টা কালার হয় বোর্ডটার মধ্যে। আর এছাড়া এখানে আছে আপনার কিছু চাইনিজ ফ্রুটস কাটার, ভেজিটেবল কাটার, স্যান্ডউইচ কাটার, বার্গার, পিৎজা। এ হচ্ছে রিমোট কন্ট্রোল রিচার্জেবল কার। কারের মধ্যে রিমোটের মধ্যেই অনেক ভেরিয়েন্ট আছে, সেটা আমি আপনাদেরকে পূর্বে শো করেছি। এ হচ্ছে রিমোট কন্ট্রোল এক্সকাভেটর। এটা রিচার্জেবল ওয়্যারলেস, সম্পূর্ণ তার ছাড়া নেটওয়ার্কিংয়ের মাধ্যমে চলবে। এগুলো হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল হেলিকপ্টারের আরও বেশ কিছু মডেল, রিমোট কন্ট্রোল কার। এই পাশে আছে রিমোটের মধ্যে কিছু জিপ, এগুলো সব রিচার্জেবল। এই পাশটা আছে রিমোট কন্ট্রোল গাড়ির মধ্যে আরও বেশ কিছু মডেল, এগুলো সব নিউ কালেকশন। ওপরের দিকে আছে আপনার রিচার্জেবল বেশ কিছু গাড়ি। এই হচ্ছে আমাদের বারবির কালেকশন। এখানে ক্যানিয়ারের আপনি কিছু পুতুল পাবেন, এগুলো সব চাইনিজ। এগুলো আপনার হাত পা সব ফ্লেক্সিবল, আপনি ভাঁজ করে দিতে পারবেন।
এখানে আপনি নার্ভ গান দেখতেছেন। নার্ভ গানের বুলেটগুলো কিন্তু আপনার স্বচ্ছ বা গ্লাসের মধ্যে আটকায় যাবে। এখানে কিছু আপনার